নাক ডাকা কখনোই কোনো ভালো বিষয় নয়, এটা একটি রোগী। আর নাক ডেকে সব নাক ডাকাই আসলে রোগ না, এটা খার এবং খারকের মতো, যেমন সকল খারই খারক, সকল খারকই খার নয়, আমরা পড়তাম। তো এখানে কতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। যদি আপনার নাক ডাকাটা স্লিপ অ্যাপনিয়া হইতে হয়, তো স্লিপ অ্যাপনিয়া হলো ডিজিজটার নাম। তো এটাতে সাধারণত 20% লোক ভোগে এশিয়াতে, ইউরোপে 7%, আগে ছিল 4%। তো রিসেন্ট স্টাডিতে এইভাবে চেঞ্জ হয়েছে। তার মানে বাংলাদেশে প্রায় 3.5 কোটি লোক কিন্তু এই ডেঞ্জারাস প্রবলেমের মধ্যে আছে। অ্যাজ এ হোল ওয়ার্ল্ড ওয়াইড 77% পিপল, করোনার আগে ছিল 55%, করোনার পরে 77% পিপল নানা রকম ঘুমের সমস্যায় ভোগে। তো ঘুমের সমস্যা বলতে কিন্তু একরকম সমস্যা না, ঘুমের সমস্যা মেইন দুটো কম্পোনেন্ট। একটি হচ্ছে আপনার ইনসোমনিয়া, অর্থাৎ ঘুম হয় না, ঘুম আসতে দেরি হয় বিছানায় গেলে, অথবা বারবার ঘুম ভেঙে যায় ঘুমের মধ্যে। 2 নম্বর সমস্যা হচ্ছে আপনার এই নাক ডাকা। ইট ইজ এ ডিজিজ ফরম্যাট ইন ডিফারেন্ট ফর্ম। এছাড়াও আছে যেমন স্লিপ ওয়াকিং, সমনম্বুলেন্স যেটাকে বলি আমরা, স্লিপ প্যারালাইসিস অর্থাৎ বোবায় ধরা, নকটার্নাল ইনিউরিসিস, রাতে বিছানায় প্রস্রাব করে, নাইট টেরর, নাইট হরর, দুঃস্বপ্ন দেখে রাতের মধ্যে, এই ঘুমের এইগুলোকে বলা হয় প্যারাসোমনিয়া। সো যত রকম সাইকিয়াট্রিক ডিজিজ আছে, অর্থাৎ যত রকম মানসিক রোগ আছে, প্রতিটাতে তার ঘুমের অসুবিধা হবে। এবং ঘুমের অসুবিধা যখনই হবে মানুষের, যে কোনো সময়, আপনি যদি 8 ঘন্টার কম ঘুমান এবং ঘুমের মধ্যে যদি ব্যাঘাত ঘটে, 3 মাস যদি ঘুমের ব্যাঘাত ঘটে, পরিণামে গিয়ে আপনার কোনো না কোনো মানসিক সমস্যা দেখা দেবে। সেটা অ্যাংজাইটি হোক, অ্যাংজাইটি নিউরোসিস হোক, ডিপ্রেশন হোক, অথবা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হোক। অর্থাৎ দুইটা ইন্টারলিঙ্ক।